দেখুন বন্ধুরা, এই ভাইটি বোর্ডের উপরে চড়ে একটি নদীর মাঝে কিভাবে একটি ছিপ দিয়ে একটি মাছকে খেলা দিচ্ছে। দেখুন, সত্যি অসাধারণ এই দৃশ্যটি। ভাইটির সত্যি অনেক দক্ষতা আছে বলতে হয়। দেখুন মাছটিকে কিভাবে খেলা দিতে গিয়ে মাছটি কীভাবে তার ছিপের টোপটি খেয়ে নিল। কি বড় একটি মাছ, দেখুন কিভাবে ঝাঁকুনি দিচ্ছে, মনে হচ্ছে তাকে বোর্ড থেকে ছিটকে ফেলে দেবে। কি বড় একটি মাছ, দেখুন লেজটা কত বড়। বন্ধুরা, এই মাছটির নাম জানলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।